হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জেবিন হোসেন চলে আসলাম রেইনফরেস্ট পেজ থেকে। সবাই কেমন আছো, কি খবর সবার, কে কোথায় আছো দ্রুত জয়েন করো, লাইভটাকে শেয়ার করো এন্ড আমাকে বলো আমার নেট এন্ড সাউন্ডটা একদমই ক্লিয়ার কিনা। ঠিক আছে, যারা যারা জয়েন করবা জয়েন করে একটু হাই হ্যালো লিখো এবং অবশ্যই লাইভটা হচ্ছে নিজের প্রোফাইলে শেয়ার করো, বেশি করে কমেন্টস করো, লাভ লাইভ ওয়ার্ক ভার্সনে বেশি করে ক্লিক করো, বিকজ উইনার হতে পারলে কিন্তু হচ্ছে গিফট। এন্ড কি গিফট বলো তো? গিফটটা হচ্ছে 500 টাকা দিয়ে ড্রেস কেনার সুযোগ। তো সবাইকে কি করতে হবে, লাইভে জয়েন হতে হবে, লাইভটা বেশি করে শেয়ার করতে হবে, বেশি করে কমেন্টস করতে হবে, লাভ লাইভ ওয়ার্ক ভার্সন বেশি করে ক্লিক করতে হবে। ঠিক আছে, একদমই যে কিনা আজকে লাইভে উইনার হওয়া লস প্রাইসে ড্রেস দিব। ঠিক আছে, দেখো একদমই লস প্রাইসে ড্রেস দিয়ে দিব। ঠিক আছে, এই ঈদের শেষ সময়টুকু, মানে ঈদ আসার আগে যে সময়টুকু আছে আমাদের, আর তো হাতে বেশি দিন নাই, এখন শুধু হচ্ছে লসে যাবে, সব হচ্ছে গিফট। ঠিক আছে, লসে গিফট। ওকে, তো সবাই আমরা তাড়াতাড়ি জয়েন করবো, লাইভটাকে শেয়ার করবো, বেশি করে কমেন্টস করবো এন্ড হচ্ছে লাভ লাইভ ওয়ার্ক ভার্সন ক্লিক করবো। অবশ্যই বেশি করে কমেন্টস করতে হবে, লাইভটাকে বেশি করে শেয়ার করতে হবে উইনার হওয়ার জন্য। ঠিক আছে, তো সবাই আমরা একটু বেশি বেশি করে জয়েন হয়ে যাবো, লাইভটা শেয়ার করবো বেশি বেশি করে। ঠিক আছে, ওকে বলো কার কি গিফট চাই, কার কি গিফট চাই, যাও যে যেটা বলবা সে গিফটই পাবা। ঠিক আছে, দ্যাটস ওয়াই সবার আগে লাইভে জয়েন হয়ে লাইভটা বেশি করে শেয়ার করবা, বেশি করে কমেন্টস করবা, একটু হাই হ্যালো লিখবা এন্ড লাইভটা কোথায় শেয়ার করবো তো? লাইভটা শেয়ার করবো হচ্ছে তোমার প্রোফাইলে, তারপর হচ্ছে গ্রুপে, চলে থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে। ঠিক আছে, এবং হচ্ছে বেশি করে শেয়ার করতে হবে, বেশি করে কমেন্টস করতে হবে একদম লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত এন্ড হচ্ছে অনেক বেশি বেশি লাভ লাইভ রিঅ্যাকশনে ক্লিক করতে হবে। ঠিক আছে, তাহলে কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর গিফটগুলো আছে। ঠিক আছে, আচ্ছা আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি, সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। যার যার হচ্ছে গিফট চাই তাড়াতাড়ি হচ্ছে লাইভে জয়েন হয়ে যাও, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে ফেলো। ঠিক আছে, ওকে আচ্ছা আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি। বলো কার কি গিফট চাই, কার কি গিফট চাই, তাড়াতাড়ি বলো কার কি গিফট চাই। ঠিক আছে, গিফট চাই যার যার সে অবশ্যই লাইভে জয়েন করবা, লাইভটা বেশি করে শেয়ার করতে হবে। ঠিক আছে, কোথায় কোথায় শেয়ার করতে হবে? নিজের প্রোফাইলে, 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে। ঠিক আছে, তারপর হচ্ছে বলো তারপর কোথায় শেয়ার করে লিখবা আপু শেয়ার ডান। ঠিক আছে, শেয়ার করে লিখবা শেয়ার ডান এবং বেশি বেশি করে কমেন্টস করো লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত এন্ড লাভ লাইভ ওয়ার্ক ভার্সন ক্লিক করবা। ঠিক আছে, পেজের বেসিক ইনফরমেশন হচ্ছে আমি যখন ড্রেস দেখাবো ড্রেসের স্ক্রিনশট নিতে হবে, তারপর তোমার সঠিক ফোন নাম্বার এন্ড বাসায় অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে গাজীপুর সাভার তুমি যেখানে হও না কেন 150 টাকা একদমই ফিক্স। ঠিক আছে, তো শুধুমাত্র যারা লাইভ এসে লাইভটা বেশি করে শেয়ার করবা, বেশি করে কমেন্টস করবা, উইনার হতে পারলে কিন্তু 500 টাকা
টাকা দিয়ে ড্রেস কেনার সুযোগ, ঠিক আছে? 500 টাকা দিয়ে ড্রেস কেনার সুযোগ, তো মিস করো না, তাতে লাইভে জয়েন হয়ে লাইভটা বেশি করে শেয়ার করে ফেলো, ঠিক আছে? আর আমাদের কিন্তু হচ্ছে সারা ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। সো অবশ্যই তোমরা ড্রেসের এখন যেহেতু শেষ সময়, তোমরা অবশ্যই ড্রেসের প্রত্যেকটা পার্ট চেক করে নিবা, ড্রেসের প্রত্যেকটা পার্ট ঠিক আছে কিনা, ভালো করে চেক করে ড্রেসটা ঠিক মতো গেছে কিনা, সেম ড্রেস পেয়েছো কিনা, ড্রেসে কোনো প্রবলেম আছে কিনা, একদম ঠিক মতো চেক করে তারপর হচ্ছে পেমেন্টটা পে করবা, ঠিক আছে? এখন কিন্তু আর সময় নাই যে ডেলিভারি চলে যাওয়ার পর তুমি বলবা যে আপু ড্রেসে কোনো প্রবলেম আছে। যার যে প্রবলেম একদম দেখে শুনে তারপর হচ্ছে নিবা, ঠিক আছে? আর ইনবক্সে কোনো ধরনের ডিসকাউন্ট নাই, ঠিক আছে? সকল ডিসকাউন্ট হচ্ছে এই জায়গায় সবাই জয়েন করে ফেলো, লাইভটা শেয়ার করে ফেলো, এন্ড বেশি বেশি করে কমেন্টস করো, ঠিক আছে? বেশি বেশি করে কমেন্টস করতে হবে। কার কার গিফট চাই, ঠিক আছে? একদম 500 টাকা দিয়ে ড্রেস কেনার সুযোগ দিব আজকে, একদম লস প্রাইসে, ঠিক আছে? যে কিনা লাইভটা হচ্ছে বেশি করে শেয়ার করবা নিজের প্রোফাইলে 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে, এন্ড হচ্ছে বেশি করে কমেন্টস করবা আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে? আর লাভ লাইভ ওয়াও ভার্সন বেশি করে ক্লিক করবা, তারা হচ্ছে উইনার হতে পারলে কিন্তু হচ্ছে একদমই লস প্রাইসের ড্রেস পাবা, ঠিক আছে? আজকে কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা নিয়ে আসছি, একদমই 100% অরিজিনাল। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, বেশি করে লাইভটা শেয়ার করো এন্ড বেশি করে কমেন্টস করো। উইনার হতে পারলে কিন্তু গিফট, উইনার হতে পারলে হচ্ছে কি বলতো গিফট, ঠিক আছে? যে উইনার হবা তার জন্য হচ্ছে গিফট। তো দেখো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, একদমই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা পাচ্ছি পিওর সুতির মধ্যে, ঠিক আছে? আপু আমি একাধিক ড্রেস নিতে চাই, একাধিক ড্রেস নিতে চাও, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কি করতে বলো, কি করতে হবে? অবশ্যই লাইভটা হচ্ছে কোথায় কোথায় শেয়ার করতে হবে, ফার্স্টে নিজের প্রোফাইলে শেয়ার করবা, তারপর হচ্ছে 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করবা, ঠিক আছে? তারপর হচ্ছে আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত নন স্টপ কমেন্টস করবা। অনেক বেশি কমেন্টস চাই, অনেক বেশি শেয়ার চাই, এন্ড অনেক বেশি লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক চাই। এক তো মিনিমাম এক একজনকে হচ্ছে 30টা করে কমেন্টস করতে হবে, 35টা করে কমেন্টস করতে হবে। লাভ লাইক চাই হচ্ছে 50টার মতো মিনিমাম, ঠিক আছে? এন্ড বেশি করে একাধিক শেয়ার চাই। উইনার হতে পারলে কিন্তু গিফট। আমার পেজে কিন্তু অলরেডি অনেক আপু গিফট নিয়ে গেছে, তোমরা গতকাল লাইভের প্রমাণ পাইছো, এর আগের লাইভের প্রমাণ পাইছো। সো আজকে আমি গিফট দিয়ে রেডি হয়ে আছি, সবাই একটু লাইভে জয়েন করে বেশি করে কমেন্টস করবে, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে কমেন্টস, ঠিক আছে? তার মাধ্যমে হচ্ছে গিফট, ঠিক আছে? একদম লস প্রাইসে গিফট দিব, ঠিক আছে? 500 টাকার ড্রেস বলো, 500 টাকা কোনো ড্রেস পাওয়া যায়, বাট গিফট হিসাবে পাবা, ঠিক আছে? গিফট হিসাবে পাবা। চলো দেখি আমার পরা ড্রেসটা, আমার পরা ড্রেসটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গার মধ্যে পাচ্ছি, পিওর সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে? একদম পিওর সুতির মধ্যে। চলো দেখি ড্রেসের মধ্যে কি কি আছে, ঠিক আছে? যারাই লাইভে জয়েন করবা অবশ্যই লাইভটা বেশি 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 করে শেয়ার করবা, ঠিক আছে? বেশি বেশি করে লাইভটা শেয়ার করতে, বেশি করে কমেন্টস করতে হবে, একদমই থামা যাবে না, শেয়ার কেয়ার এগুলো থামা যাবে না, ঠিক আছে? আচ্ছা এই হচ্ছে আমার পরা ড্রেসটা। আমার পরা ড্রেসটার মধ্যে কালার আছে কয়টা দেখিয়ে দিই। আমার পরা ড্রেসটার মধ্যে কালার হচ্ছে এই একটা কালার আর এই একটা কালার, ঠিক আছে? ব্ল্যাক কালার আর হচ্ছে তোমার কাঠালি কালার। তো কার কার বলো গিফট চাই, কার কার গিফট চাই বলো, কার কার 500 টাকা দিয়ে ড্রেস কেনার ইচ্ছা আছে, তাতে লাইভে জয়েন করে লাইভটা শেয়ার করে বেশি করে কমেন্টস করে উইনার হয়ে যাও, ঠিক আছে? দেখো এই হচ্ছে দুইটা কালার, ফার্স্টে হচ্ছে আমারটা একদম অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা পাচ্ছি, ঠিক আছে? আপু যেটা পরে আছেন সেটার কালার কয়টা আপু? দুইটা, এই একটা, ঠিক আছে? একটা হচ্ছে এই যে দুইটা, দেখো দুইটা কালার, ঠিক আছে? দুইটা কালার, ওকে? সো আমি হচ্ছে আজকে রিয়েলি চাচ্ছি আজকে একটা আপু উইনার, আজকে একজন উইনার নিব, ঠিক আছে? আমি চাই আজকে একটা আপু উইনার হয়ে যাক, আমার কাছ থেকে 500 টাকা গিফট হিসাবে ড্রেস নিয়ে নেক, ঠিক আছে? ওকে, আমি তোমাদেরকে গিফট দেওয়ার জন্য রেডি হয়ে আছি। তোমরা তাদের লাইভে জয়েন করো, লাইভটা বেশি করে শেয়ার করো, শেয়ার ডান লিখো এন্ড নন স্টপ কমেন্টস করো, নন স্টপ লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করো যদি উইনার হতে চাও, ঠিক আছে? দেখো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, ঠিক আছে? একদমই ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছি, ঠিক আছে? পিওর সুতির মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা, অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা এরকম সুন্দর একটা লোগো সহকারে পাবা, ঠিক আছে? অনেক সময় লোগো নাও থাকতে পারে, অনেক সময় পড়ে যায়, মানে এই না এটা অরিজিনাল, এটা 100% অরিজিনাল ড্রেসে তোমাকে দেওয়া হচ্ছে। এন্ড অবশ্যই হচ্ছে যারা জেলা শহর কেন আমাদের সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি, তোমার বাসায় তোমাকে একদম বাসার সামনে নিয়ে তোমাকে পৌঁছে দিবে, তাই না? তো তুমি অবশ্যই কি করবা, ড্রেসের প্রত্যেকটা পার্ট চেক করবা, ঠিক আছে? ডেলিভারি ম্যান এখন শেষ সময়ের দিকে, ডেলিভারি ম্যান চলে গেলে বললে হবে না আপু আমার ড্রেসের প্রবলেম, ড্রেসটা আমাকে ফ্রেশ ড্রেস সেন্ড করেন, কোনো ধরনের কমপ্লেন চলবে না, ঠিক আছে? আমি লাইভে অলরেডি বলে দেই এবং তোমাদের কাছে অলরেডি মেসেজ যায় যে
আপনি অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। তো তোমার দায়িত্ব এটা চেক করে নেওয়া। এখন শেষ সময়ে কোনো ধরনের হচ্ছে মানে ব্যাক করা, ফ্রেশ ড্রেস সেন্ড করা আমরা পারবো না, ঠিক আছে? দ্যাটস ওয়াই অবশ্যই তোমরা চেক করে নিবা ড্রেসের সবকিছু ঠিক আছে কিনা, তারপর হচ্ছে পেমেন্টটা পে করবা, ঠিক আছে? ওকে, আচ্ছা এই হচ্ছে আমার ফুল ড্রেসটা। কার কার হচ্ছে গিফট চাই বলো, কার কার গিফট চাই? তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, লাইভটা বেশি করে শেয়ার করো, বেশি করে কমেন্টস করো, এন্ড হচ্ছে লাভ লাইক ওয়ার্ক ভার্সনে ক্লিক করে উইনার হয়ে যাও, ঠিক আছে? এই দেখো, এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, একদমই পিওর সুতির মধ্যে পাচ্ছে। হ্যাঁ, গাঙ্গাটা হচ্ছে একদম পিওর সুতির মধ্যে কুচকুচে ব্ল্যাক কালার, কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে ফুল ড্রেসটা দেখো, পিওর সুতি, ঠিক আছে? আচ্ছা, এটার বডি যদি বলি, বডি হচ্ছে এটার বডি হবে 90 ইঞ্চি, অনেক কাপড় আছে, অনেক কাপড়। 90 ইঞ্চি বডি, লং হবে 48 পর্যন্ত। গাঙ্গা মানে হচ্ছে অনেক কাপড় থাকে, ঠিক আছে? গাঙ্গা মানে হচ্ছে অনেক কাপড়ের মেলা। ফুল ড্রেসটা হচ্ছে কুচকুচে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে কিছু ব্রাউনিশ না, এটা হ্যাঁ একটু ব্রাউনিশ না, মানে একটু ব্রাউনিশ অফ হোয়াইট কালার দিয়ে কিছু প্রিন্ট করা আছে। দেখো এগুলো কিন্তু সবই প্রিন্ট, হ্যাঁ এগুলো সবই হচ্ছে প্রিন্ট। প্রিন্ট গুলো খুব সুন্দর করে করা, না দেখে মনে হচ্ছে না কোনো হচ্ছে হ্যান্ড প্রিন্ট বা হচ্ছে স্ক্রিন প্রিন্ট, বাট না, সম্পূর্ণটাই হচ্ছে প্রিন্টেড। প্রিন্টটা খুব সুন্দর করে করা আছে, একদম প্রিন্টেড। যদি তুমি কাছ থেকে খেয়াল করো, ঠিক আছে, এরকম সুন্দর করে কিছু ফ্লাওয়ার প্রিন্ট আছে, একটু তোমার হচ্ছে কুচকুচে ব্ল্যাক এর মধ্যে, একটু মানে তোমার কি বলে বাটারি কালারের মধ্যে, হ্যাঁ একদম সুন্দর করে। এখানে আবার একটু হচ্ছে ব্লু কালার আছে, এরকম করে একদম কি বলে এটাকে স্টেপ স্টেপ করে কিছু সুন্দর করে নিখুঁত করে কিছু প্রিন্ট আছে। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়েছে, লাইভটা একদম ধুমায়া শেয়ার করো, ঠিক আছে? হ্যাঁ আপু ভালো আছি, ধুমায়া লাইভটা শেয়ার করো, বেশি করে কমেন্টস করবা লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত, এন্ড বেশি বেশি করে লাভ লাইভ ওয়ার্ক ভার্সনে ক্লিক করবা, ঠিক আছে? বেশি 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 করে করতে হবে, ঠিক আছে? ওকে, দেখো এই হচ্ছে ফুল ফুল ড্রেসটার মধ্যে সুন্দর করে গর্জিয়াস ওয়েতে কি আছে বলো তো, এরকম সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, এগুলো সবই হচ্ছে প্রিন্টেড। দেখো প্রিন্টেড জাস্ট লুকিংটা খেয়াল করো, খুব সুন্দর করে প্রিন্ট গুলো করা, না দেখো স্পষ্ট ক্লিয়ার করে করা আছে, এরকম হচ্ছে স্টেপ স্টেপ জিগজ্যাগ জিগজ্যাগ আকারে কিন্তু সুন্দর করে দেখো প্রিন্ট গুলো একদম ফুটে ফুটে আছে, ঠিক আছে? ব্ল্যাক এর মধ্যে কুচকুচে কালো, হ্যাঁ কালোটা হচ্ছে একদমই কুচকুচে ব্ল্যাক, অল শেয়ার ডান, একদম নন স্টপ শেয়ার করবা বেশি করে, কোথায় কোথায় প্রোফাইলে প্লাস যে কিনা 40 থেকে 50টা অ্যাপডেবল গ্রুপে শেয়ার করবো, অবশ্যই কমেন্টস করে লিখবা আপু আমি 100 থেকে 40 থেকে 50টা গ্রুপে শেয়ার করছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবা, এবং আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত নন স্টপ কমেন্টস করবা, এবং লাভ লাইক ওয়ার্ক ভার্সনে নন স্টপ ক্লিক করবা, ঠিক আছে? তুমি 40 থেকে 50টা গ্রুপে শেয়ার নাও করো, যদি তুমি হচ্ছে নিজের প্রোফাইলটাও শেয়ার করো এবং বেশি করে কমেন্টসও করো, আমি কোনো কোনো গিফট অবশ্যই দিব, মানে আমার কাছ থেকে খালি হাতে কেউ যাবা না। ক্যাপশনে দিছে ঠিকই যে 500 টাকা ড্রেস কেনার সুযোগ, বাট আমি উইনার যে হবা, যে আমাকে সাপোর্ট করবা, কোনো না কোনো গিফট তুমি আমার কাছ থেকে মাস্ট বি পাবা, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যে কোনো না কোনো গিফট আপুর কাছ থেকে মাস্ট বি পাবা। রিমোটটা কই গেল? আচ্ছা, গিফটের কিন্তু কমতি নাই, গিফট অবশ্যই আছে। সো বেশি করে লাইভটা আমরা শেয়ার করব, বেশি করে লাইভে জয়েন হয়ে যাব। আচ্ছা, তো ফুল ড্রেসের মধ্যে ফার্স্টে পাচ্ছি কি, এরকম সুন্দর করে কি পাচ্ছি বলো তো, এরকম সুন্দর কিছু প্রিন্ট আছে, প্লাস মাঝখানে নেকটা হচ্ছে এরকম সুন্দর করে করা। হ্যাঁ, ফার্স্টে একটা প্যানেল বসানো হয়েছে, তারপর এরকম সুন্দর করে ব্ল্যাক কালার সুতো দিয়ে হ্যান্ডলুমের কাজ করে, গিট লাগানো হ্যান্ডলুম, ঠিক আছে? এবং তার মাঝখানে হচ্ছে তোমার কি বলে এটাকে, পাতির কাজ করা, হ্যাঁ পাতি, ডলার পাতির কাজ করা, এবং এগুলা হচ্ছে তোমার মিরর, মিরর না, হ্যাঁ এই পিচি পিচি এগুলো হচ্ছে মিরর, হ্যাঁ মাঝখানে এরকম একদম ভিতরে ঢুকানো, মিরর গুলো একদমই ভিতরে ঢুকানো ঢুকানো আছে, দেখছো? হ্যাঁ একদমই তোমার হচ্ছে মানে যখন তুমি ড্রেসটা পরবা একদম হাতে লাগবে না, মিরর গুলো একদম মিশিয়ে মিশিয়ে আছে, হাতে বিঁধবে না, বা যাদের পিচ্ছি বাবু আছে করে নিয়ে বাবুটা ব্যথা পাবে না, বা তুমি এটা পরে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবা, কারণ অনেক সুন্দর করে না একদম মিরর গুলো দেখো একদম সুন্দর করে ঢুকানো ঢুকানো আছে, হ্যাঁ দেখছো? এবং এরকম সুন্দর করে হ্যান্ডলুমের কাজ করা আছে, প্লাস এখানে স্প্রিং এর কাজও দেখো, গোল্ডেন কালার স্প্রিং এর কাজও আছে তোমার পুরো ড্রেসটার মধ্যে, দেখো পুরো নেকটার মধ্যে এগুলো স্প্রিং এর কাজও আছে, ঠিক আছে? তো উপর থেকে নিচ পর্যন্ত আমরা খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছি। হ্যাঁ আপু, আমি কালকেও ছিলাম, বাট উইনার করো নাই, কেন উইনার করি নাই বলো তো, কেন উইনার করি নাই বলো? আল্লাহ, রিমোটটা ওই জায়গায়, উফ কি গরম লাগতেছে, কেন উইনার করি নাই বলো? কি কারণে উইনার হনে, ডিজাইনটা আমাকে এখন বলতে হবে, বলো কি কারণে উইনার হনে? বাকি দুইটা আপু উইনার হয়েছে, তুমি কেন উইনার হনে আজকে আমাকে বলো। যাও, আজকে কি উইনার হতে চাও? বললাম না, আজকে তুমি যদি 40 থেকে 50টা গ্রুপে শেয়ার না করো, যদি আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত যদি স্টিল অ্যাক্টিভ থাকো, বেশি করে কমেন্টস করো, কিছু না কিছু গিফট তো আপনার কাছে অবশ্যই পাবা, ঠিক আছে? মন খারাপের কিছু নাই, ওকে? জাস্ট হচ্ছে তোমার আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত একদম স্টিল থাকবা, তোমার ফ্রেন্ড সার্কেলদের ইনভাইট করো, এখানে নাম মেনশন করো, ওদের নোটিফিকেশন চলে যাবে তোমার এখানে, তোমার ফ্রেন্ড সার্কেল মানে ফেসবুকে যারা অ্যাড আছে তাদের নাম মেনশন করবা, এতে করলে কি হবে, তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তারাও জয়েন হবে এবং তোমার কমেন্টসটাও বাড়বে, ঠিক আছে?
এবং বেশি করে হচ্ছে লাভ লাইক ওয়ার্ক ভার্সনে বেশি করে ক্লিক করে ফেলো। ওকে, তো দেখো এরকম সুন্দর করে কি পাচ্ছি, নেকটা পাচ্ছি, তারপর হচ্ছে পুরো ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে, হ্যাঁ পুরো ড্রেসটার মধ্যে আপু আমাকে উইনার করো। আচ্ছা ঠিক আছে, আমার কথা মতো কাজ করো, ঠিক আছে কথা মতো কাজ করো, ঠিক আছে বেশি করে হচ্ছে শেয়ার করো, বেশি করে শেয়ার করো, এবং তোমার হচ্ছে ফেসবুক ফ্রেন্ড সার্কেলটার নাম মেনশন করো, বেশি করে কমেন্টস করো, ঠিক আছে। আর লাভ লাইক ওয়ার্ক ভার্সনে ক্লিক করো উইনার হতে চাইলে, বেশি বেশি করে অবশ্যই হচ্ছে আমাকে সাপোর্ট করতে হবে, তাই না? উইনার তো আমি অবশ্যই নেই আপু, উইনার তো অবশ্যই নেই, হ্যাঁ উইনার নেই না আমার কথা না, আমার মতো কথা মতো চললে আমি অবশ্যই উইনার নেই। ওকে, আচ্ছা দেখো সেরকম ব্ল্যাক কালারের মধ্যে বললাম না 500 টাকা গিফট না পাও, অ্যাটলিস্ট অন্য কোনো গিফট তো তোমার জন্য অবশ্যই থাকবে, ঠিক আছে। বাকি আপুদেরও বলতেছি যে একটু হচ্ছে গেমসে পার্টিসিপেট করো, যদি গ্রুপ না থাকে নিজের প্রোফাইলেই শেয়ার করো, এন্ড বেশি করে কমেন্টস করো, অ্যাটলিস্ট উইনার হতে পারলে কোনো কোনো গিফট অবশ্যই পাবা, ঠিক আছে। তো দেখো এরকম পুরো ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে একদম এরকম হচ্ছে প্রিন্ট পাচ্ছি, এগুলো সবই হচ্ছে প্রিন্টেড, এগুলো হচ্ছে সবই প্রিন্ট, ঠিক আছে সবই হচ্ছে সুন্দর করে প্রিন্ট করা। দেখো প্রিন্ট গুলো খুবই সুন্দর, এরকম পুরো উপর থেকে নিচ পর্যন্ত করা। আর এইখানে দেখো চওড়া করে একদম প্যানেলের মধ্যে আমরা পাচ্ছি, দেখো গঙ্গা সিল মারা, দেখছো অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা পাচ্ছি একদম। দেখো আমাদের গঙ্গার প্রাইস একদমই বাড়ে নাই, ঠিক আছে আমাদের পেজে গঙ্গার প্রাইস একদমই বাড়ে নাই, গঙ্গার প্রাইস সে আগের যুগের মতোই আছে, বাট গঙ্গার নিউ নিউ আপডেট কিন্তু আমরা নিয়ে আসছি, ওকে তোমাদের জন্য। তো এই যে লাস্টের দিনগুলোতে কিন্তু দেখো একদম নিউ একটা গঙ্গা নিয়ে আসছি, ওকে এই সুন্দর একটা প্যানেল পাচ্ছি তোমার দামান পোর্শনে, এরকম সুন্দর করে গর্জিয়াস ওয়েতে কি আছে বলতো, ব্ল্যাক কালার সুতো দিয়ে গিট করা হ্যান্ডলুমের কাজ, প্লাস হচ্ছে তোমার পাতির কাজ এন্ড মিররের কাজ, আর এখানে সুন্দর করে কিছু স্প্রিং এর কাজ আছে, দেখো স্প্রিং এর কাজ দেখছো, এখানে কিছু স্প্রিং এর কাজও আছে, দামানটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ কাপড়ে ভালোই ঘের আছে, কাপড়ে কিন্তু ভালোই ঘের আছে, তুমি চাইলে এটা দিয়ে হচ্ছে গোল জামা বানাতে পারবা, ঠিক আছে। সো কার কার গিফট চাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো, লাইভটা বেশি করে শেয়ার করো, উইনার হতে পারলে কিন্তু একদম গরম গরম উপহার, ঠিক আছে ওকে। আর আদারওয়াইজ কিন্তু ইনবক্সে একদমই ফিক্সড প্রাইস। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটার মধ্যে এরকম সুন্দর করে কি পাচ্ছি বলতো, ব্যাক পার্টটার মধ্যে লিজা আপু থেমে গেছো, থেমে গেলে আমি উইনার নিব না, থেমে গেলে কিন্তু আমি উইনার নিব না, ঠিক আছে পরে কিন্তু আমাকে আর ব্লেম করতে পারবা না, থেমে যাওয়া যাবে না। আমার লাইফ শেষ হওয়ার আগ পর্যন্ত তোমাকে বললাম না তুমি তোমার ফ্রেন্ড সার্কেলদের নাম মেনশন করো, এতে করে তোমার কমেন্টস বাড়বে, তুমি করো কি করবা একই কমেন্ট বারবার করবো না, ফ্রেন্ড সার্কেলদের নাম মেনশন করো, ঠিক আছে এতে করে ওদের কাছে নোটিফিকেশন যাবে, তোমার কমেন্টস বাড়বে, ওকে। আচ্ছা সেরকম পুরো ব্যাক পার্টও থাকছে সেম ওয়েতে এরকম সুন্দর করে কিছু প্রিন্টেড, দেখো কিছু প্রিন্টেড থাকছে ব্যাক পার্টটার মধ্যে। নেট প্রবলেম করতেছে, নেট প্রবলেম করতেছে কোথায়, কোথায়, এই যে ক্লিয়ার, একদম ক্লিয়ার, ঠিক আছে। যদি তোমার এখানে নেট প্রবলেম করে তাহলে অনেক বেশি বেশি করে লাভ লাইক ওয়ার্ক ভার্সনে ক্লিক করে, যেভাবে ক্লিক করো এই যেভাবে ক্লিক করো, তুমি যখন ক্লিক করবা তখন তোমার এখানে কি হবে, নেটটা ক্লিয়ার হয়ে যাবে। আমার এখানে নেট আপু একদমই ক্লিয়ার, ঠিক আছে। তো যার এখানে নেট প্রবলেম করবে সে বেশি করে লাভ লাইক ওয়ার্ক ক্লিক করবা, তাহলে তোমার এখানে নেটটা একদমই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে ওকে। আচ্ছা তো দেখো এরকম সুন্দর করে কি থাকছে বলতো, এরকম সুন্দর করে ফুল ড্রেসটার মধ্যে এরকম প্রিন্ট থাকছে, দেখছো প্রিন্ট গুলা কিন্তু আমি আবার বলতেছি খুবই নিখুঁত ওয়েতে করা, খুবই নিখুঁত ওয়েতে প্রিন্ট গুলা করা, ঠিক আছে। সব হচ্ছে প্রিন্টেড 100%, কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহকারে পাবা, কালার ম্যাটেরিয়ালের কিচ্ছু হবে না, ঠিক আছে। স্লিভের পোর্শন আমরা নিচ থেকে পাবো, ঠিক আছে স্লিভে এরকম দুইটা পার্ট থাকবে, স্লিভে এরকম সুন্দর করে কি থাকছে বলতো, এরকম প্রিন্ট থাকছে, স্লিভের প্যানেলটাও প্রিন্ট থাকছে, ঠিক আছে। ফুল ড্রেসটা আপুরা আমি একটা কথাই বলবো, আজকের গাঙ্গার মেন মানে মেন এটার যে স্পেশাল যেটা আছে মেন জিনিসটা সেটা হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা, ঠিক আছে। এত গরম পড়ছে অলরেডি আছে কিন্তু প্রচুর গরম, আজকে অনেক গরম অলরেডি পড়ে গেছে, ঠিক আছে। এপ্রিল মাস শুরু হওয়ার, এপ্রিল মাসে শুরু হয়ে গেছে, হ্যাঁ এপ্রিল মাসে শুরু হয়ে গেছে না, এই জন্য মনে এত গরম তাই না। সো এই জন্য এত গরম পড়ছে, সো সামনে তো আরো হচ্ছে গরমের কথা মনে মাথায় আনাই যাবে না। সো আমি একটা কথাই বলবো, আজকের গঙ্গার মেইন জিনিসটা হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা, মানে এত আরামদায়ক একটা পিওর সুতির মধ্যে পাচ্ছি, তোমার একটা ফোঁটা গরম লাগবে না। তারপর কি জানো, তারপর হচ্ছে তোমার 100% কালার ম্যাটার গ্যারান্টি সহকারে পাবা, এরকম কুচকুচে ব্ল্যাক এর মধ্যে হবে, প্লাস হচ্ছে তোমার ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, পরেও তুমি শান্তি পাবা, তুমি চাইলে এটা পর রাতের বেলা ঘুমাতেও পারবা। বললাম না এটা যে কাজটা আছে, এখানে যে কাজগুলো আছে খুবই নিখুঁত ওয়েতে করা, এবং এটা যে মিরর গুলো আছে একদম ভিতরে ঢুকানো ঢুকানো, ঠিক আছে তোমার হচ্ছে আমি হাতে লাগবে না, ঠিক আছে। এবং স্প্রিং এর কাজও কিন্তু আছে, সো একদম কাজও কিন্তু গর্জিয়াস, আর ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম পিওর সুতির মধ্যে পাচ্ছে, একদম পিওর সুতি,
ওকে। এন্ড দেখছো স্লিভটা কিন্তু একদম সুন্দর এরকম একটা স্লিভ হবে, ঠিক আছে। তোমরা এরকম প্যানেল ইউজ করে বানাবা, খুব সুন্দর আমার মতো একটা ডিভাইডেড স্লিভ হয়ে যাবে। ওকে, আচ্ছা এখন আসি দোপাট্টা। চলো এখন দোপাট্টা দেখি। এই যে এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা পিওর সুতির মধ্যে পাচ্ছে। এটা কিন্তু আনস্টিচ থ্রি পিস, তোমাকে বানিয়ে পড়তে হবে, ঠিক আছে। এই হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা হচ্ছে নামাজি ওড়না পাচ্ছি পিওর সুতির মধ্যে কুচকুচে ব্ল্যাক। হ্যাঁ দেখো কালারটা খুব সুন্দর না, কুচকুচে ব্ল্যাকের সাথে একটা কেমন জানি বিস্কিট বিস্কিট কালার, আমি বাটারি কালার বলতেছি কারণ বিস্কিট বিস্কিট কালার, তাই না। একদমই ব্ল্যাকের সাথে বিস্কিট, তারপর একটু হচ্ছে ব্লু কালার ম্যাচিং ম্যাচিং করে ড্রেসটা কিন্তু কালারটা খুব সুন্দর করে ফুটিয়ে তুলছে, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা আমি 100% তোমাদেরকে গ্যারান্টি দিব যে কালার ম্যাটেরিয়ালের আপুরা কোনো হচ্ছে তোমার মানে কি বলে মানে কোনো ধরনের রং উঠবে না, এবং আরামদায়ক একটা সুতি, পিওর সুতি, দেখছো একদম ফ্লেক্সিবল টাইপের, ঠিক আছে। এখন ইনারটা হচ্ছে তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি কোনো ধরনের ইনার পরিনি, অত পাতলা কাপড় না যে তোমার বডি শো করবে, বাট আমি মনে করি ইনার যাদের পার্সোনাল ওপিনিয়ন, ইনার অনেক আপু মোটা কাপড়ের মধ্যেও পরে, ঠিক আছে। সো এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি কখনই ইনার পরি না, আমার ইনার পরতে ভালো লাগে না, ঠিক আছে, আমার খুব গরম লাগে। আচ্ছা এই হচ্ছে বিশাল বড় দোপাট্টা। আপু তুমি যেটা বলো সেটাই ভালো লাগে, আপু ভালো লাগার মতো ড্রেস, ঠিক আছে। দেখো বিশাল বড় সড়ো একটা দোপাট্টা। বাকি আপুরা কোথায় বলো, কার কার কি গিফট চাই, কার কি, কারো কি আর কোনো গিফট লাগবে না বলো। যার যার গিফট লাগবে তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, লাইভটা বেশি করে শেয়ার করো এন্ড বেশি করে হচ্ছে লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করো, ঠিক আছে। আদারওয়াইজ কোনো ধরনের গিফট কিন্তু পাবা না, একদম ফিক্সড প্রাইসে নিতে হবে, সুবর্ণ সুযোগ। তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করো, ঠিক আছে। বেশি বেশি করে লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করে ফেলো। ওকে, এই দেখো বিশাল বড় একটা নামাজি ওড়না পাচ্ছি পিওর সুতির মধ্যে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে। প্লাস এইখানে যারা যারা জয়েন করতেছো আপুরা জাস্ট নিজের প্রোফাইলে লাইভটা শেয়ার করো, বেশি করে কমেন্টস করো, লাভ লাইক ভার্সনে ক্লিক করো। উইনার হতে পারলে কিন্তু হচ্ছে যে কোনো একটা গিফট পাবা। আর যারা কিনা অথেন্টিক ভাবে 40 থেকে 50টা গ্রুপে শেয়ার করবে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে 500 টাকার গিফট, ঠিক আছে। আদারওয়াইজ হচ্ছে যদি শুধু প্রোফাইল শেয়ার ডাউনও করো, বেশি করে কমেন্টস করো, হয়তোবা 200 টাকা লেসে ড্রেস পাবো, হয়তোবা ডেলিভারি চার্জটা ফ্রি। কোন কোন গিফট তোমাদের জন্য আছে, খালি হাতে কেউ যাবা না, ঠিক আছে, খালি হাতে কেউ যাবা না। ওকে, কোন কোন গিফট তো আপুদের আমি আপুদেরকে অবশ্যই দিব, ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে বিশাল বড় দোপাট্টা, একদম পিওর সুতির মধ্যে পাচ্ছি নামাজি ওড়না, একদম ফুল বডি কভার হয়ে যাবে, একদম এখানে সুন্দর করে দোপাট্টার প্যানেলটা হচ্ছে তুলসীর লেস ওয়ার্ক দিয়ে লক করা আছে, এখানেও লক করা আছে, প্লাস এইখানেও লক করা, প্লাস এখানেও লক করা এন্ড ফুল দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে কিছু প্রিন্ট করা, দেখছো এগুলো সবই কিন্তু প্রিন্ট। হ্যাঁ একদমই হচ্ছে অ্যাশি ব্লু, তারপর হচ্ছে একটু বিস্কিট কালার, হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে ফুটে আছে, প্রিন্ট গুলো একদমই ফুটে আছে, দেখছো বিশাল বড়, দেখো দোপাট্টাটা বিশাল বড়, একদম ফুল বডি। আপু আজকে আমাকে কইরো, আচ্ছা রে আপু করবো রে, হ্যাঁ একদম লাইভে শেষ পর্যন্ত থাকো এবং বেশি করে কিন্তু লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করো। আমি তোমাকে বারবার বলতেছি তোমার ফ্রেন্ড সার্কেলের নাম মেনশন করো, ঠিক আছে, এতে করলে তোমার কমেন্ট বাড়বে, তাদের কাছে নোটিফিকেশন যাবে। ওকে দেখো এই হচ্ছে বিশাল বড় সড়ো একটা দোপাট্টা, এবং আপু অনেক বেশি লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই দেখো বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছি একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে। আচ্ছা আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা হচ্ছে পিওর সুতি কটনের মধ্যে পাচ্ছি 2.5 গজের, ঠিক আছে, পিওর সুতি কটনের মধ্যে পাচ্ছি 2.5 গজের। এখন বলি ড্রেসের প্রাইসটা কত, যারা কিনা উইনার হতে পারবা তাদের জন্য গিফট, আদারওয়াইজ কোনো গিফট নাই, একদম ফিক্সড প্রাইস ইনবক্সে নিতে হবে, এবং 10টা 5টা যতগুলো ড্রেস নাও না কেন, ঠিক আছে, ড্রেসের প্রাইস আপুরা ফিক্সড, শুধুমাত্র ডেলিভারি চার্জটা হয়তো ফ্রি পেতে পারো ইনবক্সে। বাট যারা লাইভে এসে আপুকে সাপোর্ট করবা তাদের জন্য কিছু না কিছু গিফট তো আপু অবশ্যই দিব, ঠিক আছে, একদম ঈদ সালামি কিছু না কিছু অবশ্যই থাকবে। ওকে এই দেখো আপু তোমাকে মাথায় কাপড় দেওয়া তো অনেক সুন্দর আছে, আপু মাথায় কাপড় দিলে সবাইকেই সুন্দর লাগে, ঠিক আছে, মাথায় কাপড় দিলে চেহারায় অন্যরকম হয়ে যায়, তাই না, একদম রহমত রহমত একটা চলে আসে চেহারার মধ্যে, সবাইকেই ভালো লাগে মাথায় কাপড় দিলে, ঠিক আছে। তারপর যদি ওড়নাগুলো অনেক সুন্দর সুন্দর হয় তারা তো কথাই নেই, তাই না, এরকম আরামদায়ক সুন্দর ওড়না পেলে তো আর কথাই নেই। অনেক আপু আছে ইনবক্সে বলে যে আপু আমি মাথায় ঘুমোতে মাথাটা আমার জলে মানে ভারী ভারী লাগে, ঠিক আছে, বাট এটা তা না, একদম আরামদায়ক পিওর সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে। সেই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টা আর এই হচ্ছে প্যান্টের কাপড়। আচ্ছা তাহলে ফুল ড্রেসের প্রাইস কত জানো, ফুল ড্রেসের প্রাইসটা হচ্ছে অনলি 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 আল্লাহ, আমি তো ভাবছি তোমার 1099, আরে না তার থেকে কমে পাচ্ছ, দেখছো বললাম না গঙ্গার প্রাইস বাড়বে কি, আরো কমিয়ে দিলাম একদম শেষ মুহূর্তে, একদম কমিয়ে দিলাম। সবাই জানো আমাদের পেজে গঙ্গার প্রাইস 1099 টাকা করে হয়,
আমার মনে হয় না আমি এখন পর্যন্ত গাঙ্গার কোনো মানে দাম বাড়িয়ে কোনো গাঙ্গা সেল করছি, বাট আজকে আরো কমে পাবা, ঠিক আছে? আজকে আরো কমে পাবা। আজকে এই অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা, যেটা হচ্ছে একদম পিওর সুতির মধ্যে থাকছে, আনস্টিচ 3 পিস তোমাকে বানিয়ে পড়তে হবে, ঠিক আছে? এই ড্রেসটা আজকে পাচ্ছ তোমরা অনলি 1050 টাকা, ঠিক আছে? 1050 টাকা মানে 150 টাকা দিয়ে এই ফুল ড্রেসটা পাচ্ছ। তোমার হচ্ছে ইনবক্সে 1 টাকাও কম হবে না, 1050 টাকা একদমই ফিক্সড। বার শুধুমাত্র যারা লাইভে এখনই এই মুহূর্তে এসে লাইভটা শেয়ার করে লিখবা শেয়ার ডান, প্লাস নন স্টপ কমেন্টস করবা। উইনার হতে পারলে কিন্তু হচ্ছে অবশ্যই শেয়ার করতে হবে নিজের প্রোফাইলে, প্লাস 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে। উইনার হতে পারলে হচ্ছে 500 টাকা গিফটটা। আর যারা করে শুধুমাত্র লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করবা, বেশি করে কমেন্টস করবা, লাভ লাইক ওয়ার ভার্সনে ক্লিক করবা, উইনার হতে পারলে যাও 200 টাকা লেসের ড্রেস পাবা, ঠিক আছে? ওকে, সেই হচ্ছে আমার ফুল ড্রেসটার প্রাইসটা হচ্ছে 1050 টাকা একদমই ফিক্স, ঠিক আছে? 1050 টাকা ইনবক্সে একদমই ফিক্স, ঠিক আছে? আচ্ছা, এর মধ্যে আমরা একটা কালার দেখি, চলো। এর মধ্যে একটা কালার হচ্ছে এই যে, সো দুইটা কালার অ্যাভেলেবল। অলরেডি হচ্ছে ড্রেস স্টক আউট হওয়া শুরু হয়েছে, শেষের দিকে চলে আসছে আপুরা। ড্রেস কিন্তু অনেক ড্রেসই হচ্ছে পেজে নাই। ওকে, সো আমি বলবো যে এখন যার যে ড্রেসটা ভাল লাগবে ওয়েট করবা না, সাথে সাথে নিয়ে নিবা। ওয়েট করলে আপুরা ড্রেস পাবা না, ওয়েট যদি করো ড্রেস কিন্তু পাবা না। সো যার যে ড্রেসটা ভালো লাগবে সাথে সাথে নিয়ে নিবা, একটা স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? আর যদি কারো মনে হয় যে আপু আমার হচ্ছে গিফট চাই, আমি ডিসকাউন্টে, তাদেরকে বলবো লাইভে আসো, লাইভটা শেয়ার করো, বেশি করে কমেন্টস করো। উইনার হতে পারলে কিন্তু একদম সুন্দর সুন্দর গিফট পাবা, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা কালার দেখিয়ে দিই, চলো একটা কালার দেখিয়ে দিই। আসো আরেকটা কালার দেখি, ঠিক আছে? প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, যার যে কালার লাগবে নিয়ে নিবা, যার যে কালার লাগবে নিয়ে নিবা, ঠিক আছে? আচ্ছা দেখো, এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, সেম আমার পরা ড্রেসের এই হচ্ছে আরেকটা কালার। এটা কি কালার? এটা হচ্ছে তোমার কাঠালি কালারের মধ্যে, তাই না? মানে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার। ওকে, আচ্ছা, তুমি যেটা পরে আছো সেটা ভালো আপু, এই প্রত্যেকটা ড্রেসই ভালো লাগবে, ঠিক আছে? মেন কথা জানো, তুমি যখন কোনো ড্রেসটা বানাবা, বানিয়ে পরবা, পরলে সেই ড্রেসটা সৌন্দর্য বেশি বোঝা যায় ভাই। বাট প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি হবে, অবশ্যই হবে। ঢাকার বাইরে সব জায়গায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি, ঠিক আছে? তোমাকে 1 টাকা আগে বিকাশ করতে হবে না। অনেক আগে আমাদের বিকাশ করা লাগতো, বাট আমরা অনেক দিন ধরে আমরা কোনো বিকাশ নিই না। ডেলিভারি চার্জটা সেটা উপজেলা যেখানে হও না কেন, ঢাকার বাইরে সব জায়গায় তুমি ক্যাশ অন হোম ডেলিভারি পাবা। দ্যাটস ওয়াই তুমি অবশ্যই ড্রেসের প্রত্যেকটা পার্ট চেক করবা, সব মানে প্রত্যেকটা পার্ট ঠিক আছে কিনা, তারপর পেমেন্টটা পে করবা, ঠিক আছে? ওকে, তুমি যেখানেই হও না কেন, ঠিক আছে? ঢাকার বাইরে গাজীপুর, সাভার, তুমি যেখানেই হও না কেন, আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা একদমই ফিক্স, ঠিক আছে? সো কেউ হচ্ছে এখন এই মুহূর্তে এসে তোমার ইনবক্সে দামাদামি করবা না। যদি কারো কোনো ডিসকাউন্ট পেতে চায়, মনে চায়, তাহলে কি করবা, লাইভটা হচ্ছে নিজের প্রোফাইলে শেয়ার করবে, বেশি করে কমেন্টস করবা। অবশ্যই উইনার হলে তুমি যে কোনো একটা গিফট পাবা, ঠিক আছে? এই হচ্ছে কথা। আচ্ছা, এই হচ্ছে তোমার আরেকটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছি, বা কাঠারি কালার বলতে পারি। হ্যাঁ, খুব সুন্দর কালারফুল একটা কালার। এই হচ্ছে বডি হচ্ছে তোমার কত বড়? বডি হচ্ছে তোমার 90 ইঞ্চি, লং 48 পর্যন্ত হবে। লং হচ্ছে 48 পর্যন্ত হবে, ঠিক আছে? লং 48 পর্যন্ত হবে। সুন্দর একটা কালার, কাঠারি কালারের মধ্যে এরকম সুন্দর করে কিছু প্রিন্ট আছে। দেখো এখানেও কিছু সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দেখছো? এই দেখো এরকম সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে। এই যে এখানে প্রিন্টের কালারটা হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলোর মধ্যে, একটু হচ্ছে ইয়েলো কালার আছে, একটু হচ্ছে তোমার বাটারি কালার আছে, ঠিক আছে? মানে একটু বিস্কিট কালার আছে, এরকম করে। আজকে অর্ডার করলে কয়দিন পর নিতে পারবো জানাবেন। আজকে অর্ডার করলে আপু ঢাকার মধ্যে হলে 2 ডেজ এর মধ্যে পাবা। 1 or 2 ডেজ এর, মানে ঢাকার মধ্যে হলে তুমি 2 ডেজ এর মধ্যে পাবা, ঢাকার বাইরে হলে 3 ডেজ এর মধ্যে পাবা, ঠিক আছে? ওকে, আর ইনবক্সে আপু প্রাইস একদমই ফিক্স, ঠিক আছে? ডেলিভারি চার্জটাও একদমই ফিক্স থাকবে। সো তোমার যদি মনে হয় আপু যে আমি ডিসকাউন্ট চাই, আপু আমার এখানে গেমস চলতেছে। হ্যাঁ, গেমসটা হচ্ছে লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করে, বেশি করে কমেন্টস করা, ঠিক আছে? উইনার হতে পারলে তুমি যে কটা গিফট পেয়ে যাবা, ঠিক আছে? ওকে,
আচ্ছা, তো দেখো এই হচ্ছে তোমার সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা পাচ্ছে। দেখো কালারটা খুবই সুন্দর, সেম আমারটার মতো, জাস্ট কালারের পার্থক্য। হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার নেকটা, এটা হচ্ছে নেকটা খুব সুন্দর করে করা। ফার্স্ট একটা প্যানেল বসানো হয়েছে, তারপর হচ্ছে সুন্দর করে এখানে কি করা হয়েছে বলতো, মাস্টার্ড ইয়েলো কালার, একটু ব্রাউনিশ মাস্টার্ড ইয়েলো কালারের দিয়ে হ্যান্ডলুমের গিট করা সুতোর কাজ করা আছে, প্লাস স্প্রিং এর কাজ করা আছে, তারপর হচ্ছে কিছু মিররের কাজ করা। দেখছো এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা খুব সুন্দর, এরকম সেম টু সেম এরকম। হ্যাঁ, সেম টু সেম এটার মতোই। ওকে, সো এরকম হচ্ছে সেম টু সেম হবে। সো তাড়াতাড়ি সবাই জয়েন হও, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করো, বেশি করে কমেন্টস করো। উইনার হতে পারলে কিন্তু গিফট, উইনার হতে পারলে কিন্তু হচ্ছে গিফট, ঠিক আছে? ওকে, আচ্ছা দেখো সেরকম হচ্ছে সুন্দর করে এই জায়গাটা আমরা কি পাচ্ছি, নেকের মধ্যে হচ্ছে গর্জিয়াস ওয়েতে হ্যান্ডলুম সুতোর কাজ পাচ্ছি, প্লাস এই হচ্ছে ফুল ড্রেসের মাঝখানের পোর্শনটা যেখানে সুন্দর করে হচ্ছে কি করা আছে বলো তো, এরকম প্রিন্ট করা আছে। এন্ড এই হচ্ছে তোমার দামানের প্যানেলটা। এখন টাকা দিতে হবে কিনা সেটা জানাবেন, কুমিল্লার ভিতরে আসলে কয়দিনে পাবো? না আপু, টাকা দিতে হবে না, আমাদের হচ্ছে ড্রেস পাওয়ার পর ফুল পেমেন্ট, ঠিক আছে? আর কুমিল্লা যদি তুমি হয়ে থাকো তাহলে 150 টাকা ডেলিভারি চার্জ, জাস্ট তুমি হচ্ছে ড্রেসের স্ক্রিনশট নিবা, তারপর তোমার সঠিক ফোন নাম্বার, বাসার অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজ ইনবক্সে অর্ডারটি কনফার্ম করে ফেলবা। 1 টাকা তোমাকে আগে দিতে হবে না। তবে হ্যাঁ, তুমি যদি 5টা ড্রেস নাও, মানে পাঁচটার বেশি ড্রেস নাও, সেই ক্ষেত্রে হচ্ছে 500 টাকা অ্যাডভান্স বুকিং করতে হয়, সেটা হচ্ছে অ্যাডভান্স বুকিং, ঠিক আছে? এটা এই কারণে করা হয় কারণ আমাদের ড্রেস এমনি অনেক কম আছে, ঠিক আছে? সো তুমি যদি না মানে অর্ডার করার পর যদি না নাও, অন্য আপনার ড্রেস পাবে না। দ্যাটস আমরা অ্যাডভান্স বুকিংটা করি 5টা ড্রেসের ক্ষেত্রে, ঠিক আছে? আদারওয়াইজ 1 টাকা ডেলিভারি চার্জও তোমাকে বিকাশে আগে পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? এই হচ্ছে কথা, বাট সবকিছু হচ্ছে ইনবক্সে ফিক্সড। ওকে, শুধুমাত্র লাইভে গেম চলতেছে, লাইভটা শেয়ার করো, বেশি করে কমেন্টস করো, উইনার হতে পারলে গিফট। ওকে, আচ্ছা, সেই হচ্ছে দামানটার মধ্যে এরকম সুন্দর করে কি আছে বলো তো, সুন্দর করে এরকম হচ্ছে একদম সেম যেখানে এরকম যেরকম কাজ করা, দামানটার মধ্যেও কাজ করা আছে, একদমই হ্যান্ডলুম সুতোর কাজ প্লাস স্প্রিং এর কাজ। হ্যাঁ, এখানে কিন্তু স্প্রিং এর কাজ আছে, দেখছো? দেখো যে স্প্রিং এর কাজ। ওকে, প্লাস মিররের কাজ করা পুরো দামানটাতে। ওকে, হাই আপু, হাই দীপিকা বিশ্বাস আপু, কেমন আছো? ঠিক আছে, কেমন আছো, কি খবর? লাইভে এসে তো লাইভটা শেয়ার করো না, পচা হয়ে গেছো, ঠিক আছে? লাইভটা একদমই শেয়ার করো না, ঠিক আছে? শুধু হাই বলে চলে যাও, লাইভ শেয়ার করো না, আপুকে ভালোবাসো না। আচ্ছা, সেই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটার মধ্যেও থাকছে খুব গর্জিয়াস ওয়েতে এরকম সুন্দর করে কিছু প্রিন্টেড, ঠিক আছে? আমি আবারও বলতেছি, ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর সুতির মধ্যে পাচ্ছি, একদম পিওর আরামদায়ক সুতি। এই হচ্ছে তোমার হচ্ছে স্লিভের পোর্শন, নিচ থেকে 2টা পার্ট এরকম ভাবে থাকবে, স্লিভের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে প্রিন্টেড করা, ঠিক আছে? অনলি 1050 টাকা করে কিন্তু আমরা ড্রেসগুলো পাচ্ছি, ঠিক আছে? তো কেউ মিস করবে না, নিয়ে নিবা। শুধুমাত্র হচ্ছে যারা লাইভটা শেয়ার করে উইনার হবা, তাদের ক্ষেত্রে হচ্ছে কি বলতো, তাদের ক্ষেত্রে হচ্ছে সুন্দর সুন্দর গিফট। ওকে, হাই আপু, হাই আপু, হাই লিজা আপু। লিজা আপু আজকে অনেক ট্রাই করতেছে, ঠিক আছে? আপনার গায়ে জামাটা কত পড়বে আপু? আমার গায়ে জামাটা হচ্ছে 1050 টাকা, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস, অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা, 1050 টাকা, ঠিক আছে? ক্যাপশন যেটা দেখতেছো এটা শুধুমাত্র তাদের ক্ষেত্রে যারা কিনা হচ্ছে লাইভটা শেয়ার করবা, কমেন্টস করবা, উইনার হতে পারলে তাদের ক্ষেত্রে সেই ক্যাপশনটা। আদারওয়াইজ ড্রেসের প্রাইস হচ্ছে 1050 টাকা, একদমই ফিক্সড, ঠিক আছে? এই হচ্ছে বিশাল বড় পিওর সুতির মধ্যে নামাজি ওড়না, 100% কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহকারে পাবা, কালারের ম্যাটেরিয়ালে কিচ্ছু হবে না, সেম টু সেম ড্রেস পাবা, ঠিক আছে? এই দেখো আপু, তোমার পরাটা একটা গিফট চাই আপু, আমার পরাটা সমস্যা নেই, উইনার হতে পারলে গিফট তুমি যে কোনো ড্রেস নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? দেখো এই হচ্ছে তোমার ফুল দোপাট্টা, একদম আরামদায়ক সুতির মধ্যে পাচ্ছি, সুন্দর একটা কালার, সেম কালারে, এন্ড দোপাট্টা দুই সাইডে এরকম সুন্দর করে তুলসী কাটা লেস ওয়ার্ক করা আছে, মাঝখানে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ঠিক আছে? কালার কম্বিনেশন খেয়াল করছো, একদমই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর সাথে কি কি আছে বলতো, একটু ইয়েলো কালার এন্ড হচ্ছে একটু হচ্ছে কি বলতো, একটু হচ্ছে বাটারি কালারের কম্বিনেশন, তাই না? ফুল 3 পিসটা হচ্ছে এটা আনস্টিচ 3 পিস তোমাকে বানিয়ে পড়তে হবে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, পিওর সুতির মধ্যে পাচ্ছি, 2.5 গজের, প্রাইসটা হচ্ছে 1050 টাকা, একদমই কম দামে পাচ্ছ। হ্যাঁ, 1099 টাকাও না, অনলি 1050 টাকা, প্রাইস একদম ফিক্স, ঠিক আছে? যার লাগবে সে একটা স্ক্রিনশট নিয়ে তোমার সঠিক ফোন নাম্বার এন্ড বাসার অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সে অর্ডারটি কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে আমরা আরো 2টা গাঙ্গা দেখবো, ঠিক আছে? আমরা আরো 2টা গাঙ্গা দেখবো। হ্যাঁ, আচ্ছা, আরো 2টা গাঙ্গা দেখি।
এই যে দেখো স্টকে যেগুলো আছে, অনেক ড্রেস স্টক আউট আছে, তো যেগুলো স্টকে আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু স্টকে আছে, হ্যাঁ এটার মধ্যে এই কালারটা স্টকে আছে, আর হচ্ছে তোমার এই কালারটা স্টকে আছে, ঠিক আছে। এইগুলা হচ্ছে তোমার এই যে এই দুইটা, এই ড্রেসটার মধ্যে টোটাল কয়টা কালার ছিল, 4টা কালার ছিল, ঠিক আছে। তার মধ্যে 2টা স্টক আউট হয়ে গেছে, 2টা এদের আগে কখনই আর আসবে না, ঠিক আছে। লাস্ট বেঁচে আছে এই 2টা কালার, এই যে লাস্ট বেঁচে আছে কি বলতো, এই 2টা কালার। যদি এখনো অর্ডার না করো এই 2টা কালারও পাবা না, একদম সত্যি কথা বলতেছি। যদি যদি তোমরা এখনো না নাও এই 2টা কালারও পাবা না। সো তাড়াতাড়ি করে অর্ডারটা করে, যত তাড়াতাড়ি অর্ডার করবা অত তাড়াতাড়ি ড্রেস পাবা, ঠিক আছে। এখন দেখা গেছে আপুরা প্রচুর মানে ইয়া করতেছো যে আপু তাড়াতাড়ি ড্রেস দাও, তাড়াতাড়ি ড্রেস দাও। আসলে কি ব্যাপারটা কি জানো, আমরা হচ্ছে পাঠাওতে দিই ড্রেস, তাই না। সো সব জায়গায় কিন্তু এখন অনেক চাপ, ঠিক আছে। তোমার ডেলিভারি কোম্পানি গুলোতেও কিন্তু অনেক চাপ। সো আমরা চাইলেই কিন্তু আমাদেরকে আগে ড্রেস দিতে পারতেছি না, বাট আমরা 100% ট্রাই করতেছি। বাট যে আগে অর্ডার করবো সে আগে ড্রেস পাবা, ঠিক আছে। আর ঢাকার মধ্যে 3 ডেজ, ঢাকার বাইরে তো 4 থেকে 5 ডেজ আমরা বলি। সো ওগুলো অতিক্রম হয়ে গেলেই নক করবা যে আপু ড্রেস পাইনি, ঠিক আছে। আচ্ছা, জামাটার সাথে ওড়না আছে কিনা, ওড়না অবশ্যই আপু, এগুলো প্রত্যেকটা হচ্ছে 3 পিস, হ্যাঁ এগুলা প্রত্যেকটাই হচ্ছে 3 পিস। 3 পিস মানে কি, জামা, ওড়না, তারপর হচ্ছে এটা 2 দিন ধরে হইতেছে আমার সাথে, বুঝলাম না, ঠিক আছে। 2 দিন ধরে হচ্ছে রে, খালি মোবাইলটা এরকম হয়ে যায়। যেটা বলতেছিলাম যে প্রত্যেকটাই হচ্ছে 3 পিস, এবং প্রত্যেকের সাথে তোমার জামা, ওড়না, প্যান্ট সবকিছুই আছে, ঠিক আছে। এবং এগুলো হচ্ছে আনস্টিচ, মানে তোমাকে বানিয়ে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, সো এই দেখো 2টা কালার অ্যাভেলেবল, এই একটা কালার দেখালাম এবং এই একটা কালার দেখালাম, ঠিক আছে। সো এই 2টা কালার অ্যাভেলেবল আছে, আর কোনো কালার নাই, সব স্টক আউট হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা, এটার লাইভ আমার পেজে আছে। এটাও পাচ্ছি আমরা একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে। বডি 90 ইঞ্চি, লং 48 পর্যন্ত হবে, একদমই আরামদায়ক পিওর সুতির মধ্যে পাচ্ছি। এটা কিন্তু 1150 টাকা করে, ঠিক আছে। এই যে একদম রয়্যাল ব্লু কালার, তার মাঝখানে কিছু হচ্ছে বিস্কিট কালার দিয়ে একদম বাটিক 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 প্রিন্ট করা আছে, এরকম স্টেপ স্টেপ করে, এবং এবং কি আছে বলো, এবং হচ্ছে এই যে মাঝখানে এই জায়গাটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে তোমার স্প্রিং প্লাস হচ্ছে এরকম এরকম হচ্ছে গিট করা হ্যান্ডলুমের কাজ করা আছে, ঠিক আছে। একটা জিনিস দেখি তো, ওয়েট, আচ্ছা ঠিকই আছে, 1050 টাকা। আচ্ছা, বাট এটার প্রাইসটা কিন্তু হচ্ছে 1150 টাকা। এটার মধ্যে এরকম সুন্দর করে কি আছে বলতো, এখানে কাজটা একটু খেয়াল করো। ফার্স্টে প্যানেল বসানো হয়েছে, তারপর প্রিন্ট করা হয়েছে, তারপর এরকম সুন্দর করে তোমার হচ্ছে হ্যান্ডলুমের কাজ করা, তারপর স্প্রিং এর কাজ করা, তারপর হচ্ছে ডলার পাতির, হ্যাঁ এটা ডলার পাতির কাজ করা, এটাও মানে ডলার পাতি, ডলার পাতির কাজ করা, ঠিক আছে। আচ্ছা, আবি ইসলাম চলে আসছো, আপু সোপ পেয়েছো? আবি ইসলাম আপু, সোপটা পাইছো নাকি বলো। হ্যাঁ আপু কিন্তু একটা সোপ নিচ্ছে, সোপটা কি পেয়েছো? ঠিক আছে। তো দেখো, এই যে আমি যে তোমার লাইভে এসে উইনার নেই, তার প্রমাণ কিন্তু একদম চলে আসছে। গতকালকে উইনার নিচ্ছে, আজ কিন্তু একটা অলরেডি উইনার হয়েছিল আমার সোপ করা। আমি যে সোপটা দেখিয়েছিলাম, যে সোপটা তোমার হচ্ছে স্কিনটা অনেক বেশি ব্রাইট করবে, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে, ওই লাইভটার মধ্যে কিন্তু আবি ইসলাম আপু কিন্তু উইনার হয়েছিল, ঠিক আছে। তো আমার লাইভে এটা কারো কোনো কমপ্লেন কখনই থাকবে না যে আপু বলে বাট হচ্ছে উইনার নেয় না, ঠিক আছে। আমি সবসময় উইনার নেই, আমার কাছ থেকে উইনার হবা না আমার কোনো ইয়া নেই, সবসময় আমি হচ্ছে উইনার নিয়ে থাকি, ঠিক আছে। ওকে, আমি যদি বলি যে আপুটাও আমি উইনার নিব, আমি অবশ্যই উইনার নিই। ওকে ওকে, সো আমার কথা মতো কাজ করলে অবশ্যই গিফট পাবা, তাই না। সেরকম সুন্দর করে আপু এখনো পাই নাই, কালকের মধ্যে পেয়ে যাব। হ্যাঁ আপু পেয়ে যাবা, ঠিক আছে, ইনশাল্লাহ পেয়ে যাবা, ঠিক আছে। আর সোপটা অনেক ভালো এবং ইনশাল্লাহ তোমার ফেসে কাজ করবে, তুমি সুন্দর একটা রিভিউ দিবা, ঠিক আছে। আর এখন পর্যন্ত কিন্তু সোপটা নাও নাই, তারা অবশ্যই সোপটা নিয়ে নিবা একটা সোপের মাধ্যমে। হ্যাঁ, জাস্ট একটা সোপের মাধ্যমে তোমার ফুল ফেস, ফুল বডি, উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে, পুরাই হচ্ছে
তোমার স্কিনের ড্যামেজ ভাব রিমুভ করবে, স্কিনটাকে ফেয়ার করবে, গ্লোয়িং করবে, ইয়াঙ্গার করবে, কালো কালো দাগ দূর করবে। ঠিক আছে, জাস্ট একটা সোপ দিয়ে তোমার পুরো পা থেকে মাথা পর্যন্ত কিন্তু কাজ করবে, কোনো ক্রিম দরকার হবে না ইনশাল্লাহ। একটা আপু নিচে, আরো আপুরা নিবা ইনশাল্লাহ, ভালো ভালো রিভিউ ইনশাল্লাহ পাবো। ঠিক আছে, ওকে। আপু উইনার হতে গেলে কি করতে হবে আপু? যে বেশি করে লাইভটা শেয়ার করতে হবে, বেশি করে কমেন্টস করতে হবে, একদমই হচ্ছে 30 থেকে 35টা কমেন্টস এন্ড হচ্ছে লাভ লাইক ওয়াও বসে ক্লিক করতে হবে। ঠিক আছে, আচ্ছা। একটা আপু অলরেডি তোমার হচ্ছে গেমস খেলে একদম মাথা নষ্ট করে ফেলতেছে। হ্যাঁ, তুমি তো খুব দেরি করে আসলে রে আপু, আর তো বেশি নাই। দেখো এই হচ্ছে আমার নেকটা। আমি কিন্তু রেগুলার লাইভে আসি 8:30 9টা বা 9:30টার মধ্যে। আজকে কটা থেকে লাইভে আসছি? তো যারা কিনা হচ্ছে আমার লাইভটা ফলো করতে চাও, গিফট পেতে চাও, তারা অবশ্যই এই টাইমগুলোতে আমাকে আমার লাইভগুলো দেখবা যে আমি লাইভে আসছি কিনা। আল্লাহ বাঁচালে আমি 7টা থেকে 9টার মধ্যে লাইভে আসি। ঠিক আছে, ওকে। আচ্ছা, আপনার পার ড্রেসটা কত টাকা আপু? আমার পার ড্রেসটা হচ্ছে 1050 টাকা। এটা হচ্ছে 1050 টাকা, আর এটা হচ্ছে 1150 টাকা। যেটা হচ্ছে 1150 টাকা। ঠিক আছে, ওকে। এটা হচ্ছে তোমার প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। এই হচ্ছে তোমার দামানটা। দামানটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কি আছে বলতো, খুব সুন্দর করে স্প্রিং প্লাস হচ্ছে। আচ্ছা, অনেকে কিন্তু আমি ভাবতে পারো তাই না যে এটাও গাঙ্গা এটাও গাঙ্গা, তাহলে এটার প্রাইস 1050 টাকা আর এটার প্রাইস 1150 টাকা কেন? কেউ কোনো কোশ্চেন করলা না। অবাক লাগলো যে কেউ একটাও কোশ্চেন করলা না যে আপু কি কারণে। হ্যাঁ, এটার প্রাইস যদি 1050 টাকা হয়, এটার প্রাইস কেন 1150 টাকা? ঠিক আছে, কেন বলি আমি তোমাদেরকে, কারণ হচ্ছে এটাও সুতির মধ্যে, এটাও সুতির মধ্যে, বাট আমরা কিন্তু একটা কথা বলি, স্প্রিং এর কাজ মানে বুঝো, স্প্রিং এর কাজ, স্প্রিং এর কাজটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, স্প্রিং সাধারণত নর্মাল কোন ড্রেসে থাকবে না। স্প্রিং এর কাজগুলো সাধারণত তোমার লেহেঙ্গা মানে পার্টিওয়ার লেহেঙ্গা, পার্টিওয়ার ড্রেস, পার্টিওয়ার শাড়িতে থাকে। যখন কোনো ড্রেসের মধ্যে স্প্রিং এর কাজ বেশি অ্যাড হয় তখন তার দামটা বেড়ে যায়। ঠিক আছে, সো এই ড্রেসটার মধ্যে স্প্রিং এর কাজটা কিন্তু একটু হালকা হালকা করে করা। আর এটার মধ্যে কিন্তু পুরোটাই হচ্ছে স্প্রিং এর কাজ। দেখো পুরো নেকটাই পাচ্ছি আমরা স্প্রিং এর কাজ করে। দেখো এই যে পুরোটাই পাচ্ছি স্প্রিং, হ্যান্ডলুম খুব অল্প, হ্যাঁ বেশিরভাগই স্প্রিং দিয়ে ভরা। ঠিক আছে, দ্যাটস হোয়াই এটা দাম হচ্ছে 1150 টাকা। দেখো এই যে দেখছো পুরো স্প্রিং দিয়ে ভরিয়ে রাখছে। দেখো যে স্প্রিং, দেখছো এই যে স্প্রিং দিয়ে ভরা। এই কারণে আপুরা কাজের জন্য পার্থক্যটা বেড়ে যায়। ঠিক আছে, সেই হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে ব্যাক পার্ট। ওকে, এন্ড হচ্ছে নিচ থেকে পাবো আমরা স্লিভের পোর্শন। এই যে এরকম ভাবে স্লিভের পোর্শন পাবো, দুইটা স্লিভ হবে। এই কালারটা খুবই সুন্দর, রয়্যাল ব্লু কালার। ঠিক আছে, একদমই ডিপ একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছি। ওকে, এন্ড এই হচ্ছে ড্রেসটা দোপাট্টা, যেটা পিওর সুতির মধ্যে থাকছে, নামাজি ওড়না। তুমি তোমার মতো আর কেউ বলে না, কি বলেন আপু? ইজ ইট অ্যাভেলেবল নাও? কোনটা কোনটা অ্যাভেলেবল আপু? কোনটা? সবই অ্যাভেলেবল, এখন লাইভে যেগুলো দেখতেছো সবই অ্যাভেলেবল, দ্যাটস ওয়াই তো দেখাচ্ছি। ঠিক আছে, অ্যাভেলেবল আছে, এখন অর্ডার কনফার্ম করে ফেল। দেখো এই হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, নামাজি ওড়না, 5 হাতের বেশি লম্বা, রয়্যাল ব্লু কালারের মধ্যে সুন্দর কিছু হচ্ছে লাইট ব্লু, এরকম হচ্ছে বিস্কিট কালার দিয়ে পুরোটার মধ্যে হচ্ছে প্রিন্ট করা আছে। এক নামাজি ওড়না মানে বিশাল বড়, মানে ফুল বডি তোমার কভার হয়ে যাবে। ঠিক আছে, আর এরকম তুলসী কাটা লেস ওয়ার্ক করা আছে। আপু আপনার নাম্বার পাই না, কোথায়? আরে না আপু, নাম্বারে তো ফোনে তো আপু আমরা অর্ডার নেই না। আমি বলি তোমাকে অর্ডার করার জন্য কি করতে হবে জানো? অর্ডার করার জন্য দেখবা রেইনফরেস্ট পেজে ইনবক্স আছে না, ইনবক্সে যাবা। ঠিক আছে, দেখো মেসেজ একটা অপশন আছে, ওইখানে যাবো। ওইখানে যে তোমাকে তুমি যে ড্রেসটা নিবা তার স্ক্রিনশট নিবা, তারপর হচ্ছে তোমার ফোন নাম্বার, অবশ্যই সঠিক ফোন নাম্বার, কোনো ভুল ফোন নাম্বার দিবা না, সঠিক ফোন নাম্বার দিবা, তোমার বাসার অ্যাড্রেস দিয়ে তারপর অর্ডারটি কনফার্ম করবা। ঠিক আছে, ওকে। ফোনে আপু আমরা কোনো ধরনের অর্ডার কনফার্ম করি না, আমাদের সকল অর্ডার কনফার্ম করা হয়েছে ইনবক্সে। ইনবক্সে যাও, দেখো মেসেজ অপশন আছে, হ্যাঁ পেজের মধ্যে। এন্ড এই হচ্ছে প্যান্টের কাপড়, একদম ডিপ একটা নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছে, রয়্যাল ব্লু কালার, 2.5 গজের মতো হবে। প্রাইসটা হচ্ছে 1150 টাকা। হ্যাঁ, আনস্টিচ 3 পিস তোমাকে বানিয়ে পড়তে হবে। ঠিক আছে, আচ্ছা গেল। এখন আসি হচ্ছে আরেকটা কালারে, এই যে
সো দুইটা কালার অ্যাভেলেবল কিন্তু, হ্যাঁ। একটা হচ্ছে রয়্যাল ব্লু, তার মধ্যে হচ্ছে এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, সুন্দর একটা মেরুন রেড কালারের মধ্যে। এটা অবশ্যই রেড কালার, একদম রেড কালারটা সুন্দর একটা রেড, ঠিক আছে। সেম ওই ড্রেসটাই একদম হচ্ছে বডি 90 ছিল এবং 48 পর্যন্ত হবে। পিওর সুতির মধ্যে পাচ্ছি, রেড কালারের মধ্যে কিছু হচ্ছে বিস্কিট কালার এরকম বাটিক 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 প্রিন্ট করা আছে। এটাও কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা। এন্ড নেকটার মধ্যে এরকম সুন্দর করে গর্জিয়াস ওয়েতে কি আছে বলতো, একদম ভরাট করে স্প্রিং, হ্যাঁ, একদম ভরাট করে লাইন বাই লাইন স্প্রিং প্লাস হ্যান্ডলুমের কাজ প্লাস পাতির ডলার পাতি প্লাস মিরর, না এটা নাকি মিরর, মিরর, হ্যাঁ, একদম এত পিচ্ছি পিচ্ছি করে দেওয়া, বুঝছো, মানে একদম পিচ্ছি ছোট ছোট করে দেওয়া। ওকে, সাথে আছি আপু। শেষ হয়ে যাবে লাইভ, এখন বলতো সাথে আছো, লাইভ তো শেষ পর্যায়ে আপু, এখন সাথে থেকে লাভটা কি বলো। এই যে হচ্ছে তোমার ফুল হচ্ছে নেকটা। এতক্ষণ কোথায় ছিলা বলো, এতক্ষণ কই ছিলা, কতক্ষণ ধরে লাইভ করতেছ আমি বলো, কতক্ষণ ধরে লাইভ করতেছে। এখন যেহেতু চলে আসছো, লাইভটা শেয়ার করো, বেশি করে কমেন্টস করো, লাভ লাইক ওয়াল বাটনে ক্লিক করো। আর যারা কিনা হচ্ছে জয়েন আছো তাদেরকে বলি আমি প্রত্যেক দিনই রাত 8টা থেকে 9টার মধ্যে লাইভে আসি, ঠিক আছে। সো রেগুলার লাইভে গিফট দেই, গিফট পাওয়ার জন্য অবশ্যই লাইভে অ্যাক্টিভ থাকবা, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে দামানটার মধ্যে সুন্দর করে কি আছে, স্প্রিং প্লাস হচ্ছে হ্যান্ডলুম প্লাস ডলার পাতির কাজ করা আছে। দেখো এই যে পুরো স্প্রিংটা খেয়াল করছে, স্প্রিং গুলা কিন্তু হচ্ছে তোমার পার্টিওয়ার লেহেঙ্গা শাড়ির মধ্যে থাকে, ঠিক আছে, নর্মাল কোনো ইয়ের মধ্যে থাকে না। আচ্ছা, অ্যান্ড এখান থেকে পাবো হচ্ছে স্লিভটা, এই যে দুইটা স্লিভ হয়ে যাবে, হ্যাঁ, এই যে নিচে থাকবে স্লিভ। অনেক বলে স্লিভ কই, স্লিভ কই, আরে লাইভটা দেখলে তো বুঝবা স্লিভটা কই আছে। এই দেখো দুইটা স্লিভ, দেখছো। লাইভ ফলো করে অর্ডার করবা সবাই, লাইভ না দেখে অর্ডার করবা না, ওকে। এখন শেষ সময় আছে, শেষ সময় বেশি দিন নাই। সো লাইভটা অবশ্যই ফলো করে অর্ডার করবা, মানে কেউ কাউকে হ্যারাসমেন্টের শিকার করবো না আমরা, ঠিক আছে। দেখি নাই আপু, কেন দেখো নাই বলো, কেন দেখো, নোটিফিকেশন যায় নাই, নোটিফিকেশন যায় না নাকি বলো, কেন দেখো নাই, ঠিক আছে। অনেকগুলো শেয়ার করে দিচ্ছি, অনেকগুলো শেয়ার করে দিচ্ছ, হলে তো হবে না, লেটে জয়েন করছো অলরেডি, একটা আপু অনেক বেশি শেয়ার কমেন্টস করে ফেলছে, ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। আমি কালকেও লাইভে আসবো, সো কালকেও উইনার নিব। যদি একদম লাইভে টাইমটা বলে দিচ্ছি বারবার, আমার টাইমটা হচ্ছে 8:30 থেকে 9টা, ঠিক আছে। ওকে, একটু এই টাইমে হচ্ছে তোমরা আমার পেজটাকে ঘাটলে আমাকে লাইভে পেয়ে যাবে। আর আমি তো মনে করি আমি লাইভে আসলে একটা লাল বাটন শো করে, তোমরা দেখো না, তো খেয়াল রাখবা, ঠিক আছে। আচ্ছা দেখো, এই হচ্ছে ফুল ড্রেসটা এন্ড এই হচ্ছে প্যান্টের কাপড়, এই যে কটনের পাচ্ছি, পিওর সুতি, 2.5 গজে, প্রাইসটা হচ্ছে 1150 টাকা, প্রাইস 1150 টাকা, একদমই ফিক্স, ঠিক আছে। জাস্ট দুইটা কালার অ্যাভেলেবল আছে, আর কোনো কালার নাই রে আপুরা, আর কোনো কালার নাই, হ্যাঁ। তো একদম নিয়ে নিবা যা যেটা লাগবে, ঠিক আছে, আর কোনো কালার নাই, যেগুলো দেখাবো সেগুলো অ্যাভেলেবেল। আচ্ছা, এই হচ্ছে লাস্ট ওয়ান, আজকে সব গাঙ্গা দেখিয়ে দিলাম, হ্যাঁ, আচ্ছা সব হচ্ছে গাঙ্গা দেখিয়ে দিলাম। দেখো এই হচ্ছে লাস্ট ওয়ান গাঙ্গা। আচ্ছা দেখো এই যে, আচ্ছা এটা নিয়ে একটা কথা বলবো, এটা নিয়ে কথা হচ্ছে, এটা অনেক আপু এটাকে ভাবো হচ্ছে হোয়াইট কালার। এই ড্রেসের লাইভ আমি যখন করছিলাম, এটা হচ্ছে অনেক আগের লাইভ, এটা আগের ড্রেসই। এই ড্রেসের লাইভ আমি যখন করছিলাম তখন আমি লাইভে বলছিলাম যে এটা কি কালার দেখা যাবে ভিডিওতে, আমি জানি না। দেখো ভিডিও হচ্ছে, ক্যামেরার ভিডিও হচ্ছে এমন একটা জিনিস, হ্যাঁ, এটার ক্যামেরা হচ্ছে তার মন মতো রং পাল্টায়, হ্যাঁ। দেখা গেছে যে কমলা কালারকে একটু ফ্যাকাশে দেখায়, একটু ডিপ অরেঞ্জ, মানে ক্যামেরার তো গ্যারান্টি আমার কাছে নাই, ঠিক আছে। বাট আমার মুখের কথার কিন্তু দাম আছে, তাই না। আমি যখন লাইভে আসি আমি কিন্তু প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে বলি। লাইক এই ড্রেসটার কিন্তু হচ্ছে লাইভ যখন আমি করছিলাম, আমি বারবার বলছি যে এটা কিন্তু হোয়াইট কালার না, এটা হচ্ছে তোমার একটু অফ হোয়াইট কালার, একটু ডাস্টি অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার করা, ঠিক আছে। আমি আমার এই ড্রেসটা লাইভের সবে বলছি এবং এই ড্রেসটা এখনো বলতেছি। সো তুমি যদি একটা পিকচার, একটা ভিডিও দেখে অর্ডার করো, সেখানে যদি অর্ডার করার পর আমাকে বলো যে আপু এটা তো হচ্ছে হোয়াইট কালার লাগছিল, দেখে মনে হচ্ছিল, তুমি আমাকে হোয়াইট কালার কেন দিলা, তাহলে আমার কি দোষ সেটা আমাকে বলো। তোমার দায়িত্ব হচ্ছে, তুমি কোনো ড্রেস যদি দেখো পিকচার ভিডিও, তুমি পুরো ড্রেসটার হচ্ছে লাইভ দেখবা, পেজটা ঘাটবা। বাট আমরা বাঙালিরা কি করি বলতো, আরাম আরাম করবো খালি, ঠিক আছে, আর একটা জিনিস দেখবো অর্ডার করে ফেলবো, মানে জোশে অর্ডার করে ফেলি, ঠিক আছে। তো অবশ্যই লাইভ ফলো করবো আপুরা। এটা কিন্তু একদমই হোয়াইট কালার না, এটা হচ্ছে কি জানো, এটা ডাস্টি একটা হচ্ছে অফ হোয়াইট কালার, হ্যাঁ, একটু ডাস্টি ডাস্টি কালার, তার মধ্যে কিছু ব্ল্যাক কালার দিয়ে সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, ঠিক আছে।
এরকম ব্ল্যাক কালার প্রিন্ট করা আছে, প্লাস এখানে হচ্ছে আমার কি বলতো নেকটা, এটা হচ্ছে আমার নেকটা যেখানে একটা প্যানেল বসানো হয়েছে, তারপর হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে জরি সুতার এমব্রয়ডারি। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা, ঠিক আছে। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে সুতির মধ্যে পাচ্ছি। এটা বডি হচ্ছে তোমার বডি কত, বডি হচ্ছে 90 ইঞ্চি, লং হচ্ছে 48 পর্যন্ত হবে। অনেক কাপড় আছে, আরামদায়ক একটা মলমল কটনের মধ্যে। এটা কিন্তু একদম পিওর সুতি না, এটাও সুতি, এটা একটু মলমল সুতি টাইপের, আর এটা হচ্ছে পিওর সুতি, ঠিক আছে। আচ্ছা, এটা ড্রেসটা অনেক কাপড়ে নিচ্ছ। আচ্ছা, এখানে সুন্দর করে হচ্ছে প্যানেলে গর্জিয়াস ওয়েতে একদমই ভরাট করে কি করা আছে বলতো, এমব্রয়ডারি করা আছে, প্লাস জরি সুতা এমব্রয়ডারি করা, দেখো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে প্যানেল, প্যানেলটা হচ্ছে এমব্রয়ডারি করা। ওকে, আচ্ছা। সো ড্রেসটা কি বলতো, ডাস্টি কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, অনেক কাপড়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পার্ট, আর নিচ থেকে আসবে স্লিভের পোর্শন। নিচ থেকে আমরা স্লিভের পোর্শন পেয়ে যাব, মানে ইন্ডিয়ান কাপড়গুলো হচ্ছে এরকমই, স্লিভটা নিচ থেকে আসে, ঠিক আছে। সেই হচ্ছে আমার ফুল ড্রেসটা, দেখো এই যে আবার কি হয়েছে। এন্ড এই হচ্ছে ড্রেসটা দোপাট্টা, এ দেখো একদমই বিশাল বড় কটনের দোপাট্টা পাচ্ছি, নামাজে ওড়না 5 হাতের বেশি লম্বা, একদম সুতির মধ্যে পাচ্ছি। দোপাট্টা কিন্তু একদম সুতি, হ্যাঁ সুতির মধ্যে থাকছে এরকম জাকওয়াটের কিছু প্রিন্ট, জাকওয়াট না সরি আপসনের কিছু প্রিন্ট থাকছে, প্লাস হচ্ছে কিছু ডিজিটাল প্রিন্ট থাকছে ডাস্টি কালারের। এন্ড এই হচ্ছে তোমার প্যানেলটা, পুরো প্যানেল ডাস্টি কালারের প্যানেল দিয়ে হচ্ছে তোমার লক করা আছে। আবারও বলতেছি, ড্রেসটা হচ্ছে ডাস্টি কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। আমি জানি না ড্রেসের কালারটা কি দেখাচ্ছে, আমার মুখের কথাগুলো শুনবা, ঠিক আছে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, ব্ল্যাক কালারের, আর এক গজের প্যান্ট পাচ্ছি। প্রাইসটা হচ্ছে এটার কত, 1250 টাকা, ঠিক আছে। এটার প্রাইসটা কিন্তু 1250 টাকা, ঠিক আছে। এটা কিন্তু এক্সক্লুসিভ একটা গাঙ্গা, 1250 টাকা। যা লাগবে সে একটা কি করবা, স্ক্রিনশট এন্ড ফোন নাম্বার বাসায় অ্যাড্রেসটি কনফার্ম করে ফেলবা, ঠিক আছে। আপু নাম্বার দেব আপনার, আপনার আরে না রে আপু, নাম্বার দিলে হবে না, ঠিক আছে, আমি বলি দাঁড়াও। এই দেখো, এই যে আমার পেজটা দেখছো, এই যে আমার পেজটা দেখতেছো, এই পেজের মধ্যে দেখো এরকম মেসেজ অপশন আছে, দেখছো এই যে, এই মেসেজ অপশনে ক্লিক করবা, ঠিক আছে। মেসেজ অপশনে ক্লিক করে তোমার, তুমি যে ড্রেসটা নিবা তার স্ক্রিনশট নিবা। স্ক্রিনশট নিতে না পারলে ড্রেসের নাম বলো কোন ড্রেসটা তুমি নিবা, ঠিক আছে। তারপর তোমার ফোন নাম্বার বাসায় অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবা রে আপু, ঠিক আছে। ওকে, কোনো ধরনের নাম্বার দিলে হবে না, এখন আমাদের অনেক ব্যস্ততার সময়, তুমি এত কথা বলে নাম্বার দিয়ে লাভ নাই। জাস্ট অর্ডার কনফার্ম করবা, তোমার যে ড্রেসটা পছন্দ হবে, তোমার ফোন নাম্বার বাসায় অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে। আচ্ছা, তো আজকের লাইভে উইনারকে বলি। আজকের লাইভে উইনারটা হচ্ছে তানিয়া আক্তার লিজা আপু, ঠিক আছে। আজকের লাইভের উইনার হচ্ছে তানিয়া আক্তার লিজা আপু, যে কিনা হচ্ছে আমার লাইভের একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত নন স্টপ আমার সাথে ছিল, ঠিক আছে। আপু তুমি হচ্ছে আজকের লাইভের আমার উইনার। তুমি 40 থেকে 50টা অ্যাপ্রুভ গ্রুপে শেয়ার করো নাই, বাট তুমি সাথে ছিলা, তাই তোমার গিফটটা হচ্ছে তুমি যে ড্রেসই পারচেস করো না কেন 200 টাকা লেসে পাবা। বাট তোমাকে অবশ্যই 3 দিন বলবো না, এখন হচ্ছে অবশ্যই আজকে থেকে রাতের মানে আজকে তো রাত হয়ে গেল, কালকের মধ্যে, ঠিক আছে। তোমাকে অবশ্যই কালকের মধ্যে আমার আজকের লাইভ বাদ দাও, তোমার যে কোনো লাইভের, হ্যাঁ যে কোনো লাইভের ড্রেস তুমি যদি স্টকে থাকে তুমি চুজ করবা, ঠিক আছে। জাস্ট 200 টাকা লেস হবে, বাট ডেলিভারি চার্জটা অ্যাড হবে, ঠিক আছে। তোমার হচ্ছে গিফট হচ্ছে এটা, তুমি যে পারচেস করো না কেন 200 টাকা লেসে পাবা, ওকে। বাট আমি আবারও বলতেছি, কালকের মধ্যে তোমাকে অর্ডার করতে হবে। কেন বললাম জানো, আমি অলওয়েজ 3 দিন টাইম দিই, বাট আমাদের হাতে এখন সময় নেই, আমরা খুব রিসেন্টলি ক্লোজ করে ফেলবো, তাই অর্ডার মানে টাইমটা আসলে তোমার জাস্ট কালকের মধ্যে, ঠিক আছে। সো উইনারের নাম নিয়ে নিলাম, উইনার হচ্ছে তানিয়া, তানিয়া আক্তার লিজা, তানিয়া আক্তার লিজা আপু, ঠিক আছে। লং কত, লং হচ্ছে 48 আপু, লং 48, ঠিক আছে। আর আমার পর ড্রেসটার প্রাইসটা হচ্ছে অনলি 1050 টাকা, এর মধ্যে কালার দেখিয়ে দিয়েছি। তো আজকের লাইভ এই পর্যন্ত। আজকে যারা উইনার হতে পারো না কোনো প্রবলেম নাই, আমি কালকেও আল্লাহর রহমতে লাইভে আসবো, কালকে তো আরো ঝাকাস ঝাকাস কালেকশন নিয়ে আসবো। আমার লাইভ টাইমটা হচ্ছে তোমার 8:30 থেকে 9টার মধ্যে, ঠিক আছে। তো একটু আমার পেজে চোখ রাখবা, আমি প্রত্যেকদিন উইনার নেই, প্রত্যেকদিন গিফট দিই। আমি যে গিফট দিই তার অলরেডি প্রমাণ হচ্ছে আলবি ইসলাম আপু, ঠিক আছে। এবং গতকালকে আপু একটা উইনার হয়েছে, আমি সবাইকে গিফট দিয়ে থাকি যারা উইনার হয়, ঠিক আছে। তো আজকে লাইভ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, বাই বাই।